हेलो बंधुरा तुम्हारे सबाई के स्वागत हीरक 360 गेमिंग यूट्यूब चैने। तो आजकल भिडियो टाइटल थंबनेल देखे अलरेडी बुझे गेछो भिडियो अनेक बेसि इम्पोर्टेंट होते जाच्छे। तार कारण तुम्हारे बोले दी भिडियोते तुम्हारे आमी एकटा इम्पोर्टेंट जिनिस निये कथा बोलबो एंड एटा किन्तु प्रत्येकटा फ्री फायर प्लेयारेर काजे आसबे ई भिडियोटी। तो आज के ना हलो भाई तुम्हारा कल के आसबे जे कोनो टाइमे किन्तु भिडियोटी काजे आसबे। तो भिडियोटा एकेबारे मिस करबे ना, ठीक है। छोटो एक भिडियो है पुरोटा देखो। चैनल नतून हो गई एखी नीचे रेड कलर सबसक्राइब बटन देखते क्लिक करल एसेट कर दाओ तेल प्रत्येक भिडियो सवार आगे पे जाए। तो गाइज तुम्हारे हमें सरसरि एन कि करब मेल बक्स गए देखे दीजिए एक मेल तुम्हारे क्योंकि एर आगे अनेक एस तो हमारों एस गाइज देखते रिमाइंडार फ्रम सेरिब रोबो। तो एरक मेल गाइज तुम्हारा अने के कमेंट कर आगे जरको मेल एस एटार फले कि आईडी बैन हो कि ना आईडी रेस्ट्रिक्शन लेगे जाए कि ना। तो कोनो किछु प्रॉब्लम होले ठीक आछे तुम्हारा कि करबे सब किछु डिटेल्स बोले देव। तो तुम्हारा जो पुरो देखो जो देखते रिमाइंडार फ्रम सेरिब रोबो एरकम बोलछे एंड तारपर बोलछे डियर हीरक। तो ये आमार आईडी जेहेतु एखाने आमार आईडी ते एसेछे एटा तो जस्ट एभावे लेखा रयेछे। तो एरा बोलते आछे जे आजके किन्तु एरा आमार हनर स्कोर थेके 4 पॉइंट माइनस कर दिएछे। तो कि कारणे सेटा एखाने लिखे दिएछे देखते फोर्स क्विट। ओके तो जस्ट तुम्हारा एखे बुझते पर मेल बक्स एक मैसेज से जे जस्ट हमें सी एस मोड के सी एस रैंक खेलार समय जस्ट बैक कर दीछे इच्छा कर। ओके तो यकम भाव बैक कर ले गाइज तुम्हारे क्योंकि मेल्ट आसने एंड एखे क्योंकि एरक मेलो तुम्हारे आसें। तो यहाँ तुम्हारा अन्न्य अनेक कारणों क्योंकि एरक मेल आसें तर कारणगुल्लो तुम्हारे बोले दी एंड भाई एरक मेल आसले तुम्हारे आईडिर को प्रब्लेम हो जाए कि ना से तुम्हारा जेने नाओ। तो जस्ट संक्षेप बोलो बेसि टाइम नेब ना। तो देखते हमारे क्योंकि कि 100-4 पॉइंट माइनस हो गो किन्तु आबारो 100 हो गेछे। तो 100 टा किभाबे हलो तोमादेरके सेटा देखाई। तो गाइज तोमादेर हयतो भिडियोटी देखते बोरिंग लागते पारे कारण एखाने अन्य टपिके बोलछि किन्तु एई टपिकटा तोमादेर अन्य जायगाय किन्तु काजे आसबे परे, ठीक आछे। शुधुमात्र इवेंट बा आपडेट तोमादेर देखले हबे ना, एटा एकटा इम्पोर्टेंट जिनिस जेटा तोमादेर आईडी बाँचाते साहाज्य करबे। तो देखो स्कोर हिस्ट्री अपशने गेले तोमादेरके बोले दिच्छि जे देखते पाच्छो आमार किन्तु 4 माइनस होयेछिलो केन आजके होयेछे फोर्स क्वाइट करेछिलाम बोले। तो এখানে তোমাদের যদি অন্য কোনো করে থাকো সাপোজ তুমি কাউকে মানে কোনো বাজে কথা বলেছিলে বা কোনো গালিগালাজ করেছিলে সে কিন্তু রিপোর্ট করার মাধ্যমে সেখানে একটা সিস্টেমে দ্বারা ডিটেক্ট হয়েছে এবং তোমার কিন্তু সেখানে 4 বা 5 যা হোক মাইনাস দিয়েছে সেখানে তাহলে অন্য কিছু ভার্বাল অ্যাবিউস লেখা থাকবে, ঠিক আছে। তো যা হোক লেখা থাকতে পারে। তো এখন তুমি দেখতে পাচ্ছ না আমার অটোমেটিক এক এক করে প্লাস হয়ে গেল এন্ড এটা জাস্ট তোমরা যদি গেম খেলতে থাকো তারপরে সঠিকভাবে কোনো কিছু প্রবলেম না করে তোমাদের কিন্তু প্লাস আবার হয়ে যাবে। তার মানে এটা নিয়ে কিন্তু কোনো চিন্তা করার দরকার নেই। কিন্তু ভাই যদি একটু বেশি মাইনাস হয়ে যায় তাহলে কিন্তু ভয় রয়েছে। তার কারণ দেখো এখানে বলাই রয়েছে যদি কিন্তু 90 নিচে স্কোর চলে যায় তাহলে কিন্তু সিএস র‍্যাঙ্ক থেকে ব্যান করে দেওয়া হবে এন্ড 80 নিচে স্কোর চলে গেলে সাপোজ তোমার 20 মাইনাস হয়ে গেল, ঠিক আছে, এইভাবে হঠাৎ করে তাহলে কিন্তু বিআর র‍্যাঙ্ক এবং সিএস র‍্যাঙ্ক দুটো থেকে তোমাকে ব্যান করে দেওয়া হবে। এবং তার সাথে যদি তোমার 60-এর নিচে স্কোরটা চলে যায় না তাহলে কিন্তু অল র‍্যাঙ্ক মুড সমস্ত টিম মুড, ঠিক আছে, মানে স্কোয়াডে কারোর সঙ্গে খেলতে পারবে না, র্যাঙ্ক মুড খেলতে পারবে না, সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্ক, তো এগুলো খেলা যাবে না। তো আরও অনেক নিয়ম রয়েছে, এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা হনর স্কোর দিয়ে সাইডে হিরক 360 গেমিং লিখলে ইউটিউবে তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ভিডিও, ঠিক আছে, বা আমি এই ভিডিওর পরে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে ইন্টারেস্টেড দেখে নেবে কী কী রুলস রয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা রয়েছে। তো এখন তোমাদেরকে বলে দিচ্ছি দেখো এখানে তোমরা উইকলি একটা মানে গোল্ড পেয়ে যাও, তোমরা জানো এটা। তো জাস্ট এই যে নিয়মটা এখানে কী হয়েছে এখন তোমাদের কোনো প্রবলেম নেই কিন্তু তোমাদের যে মেল বক্সে এই প্রবলেমটা আসে এটার জন্য তোমরা অনেকে ভয় পেয়ে যাবো, অনেকে ভাবো যে তোমাদের আইডির কোনো প্রবলেম হয়ে যাবে কি না, যে এরকম মেসেজটা এসেছে কেন অনেকে বুঝতে পারো না হঠাৎ করে দেখো। তো জাস্ট এটা তেমন কোনো প্রবলেম নয়। তো তোমরা এই নিয়মগুলো ফলো করবে যেগুলো কিন্তু এখানে হনার্স করে বলা রয়েছে তাহলে কোনো হবে না। তো এখন তোমাদের বলে দিই দেখো একটা কিন্তু নতুন বম স্কোয়াড র্যাঙ্ক মুড এসছে তোমরা জানো, ঠিক আছে। তো এই জায়গাটা কী হয়েছে অনেকে যেরকম ম্যাচ মেকিং করার একটা মাধ্যমে র্যাঙ্ক আপ করা হয় তোমরা জানো একটা গ্লিচের মাধ্যমে, তো সেই ম্যাচ মেকিংয়ের মাধ্যমে যারা কিন্তু র্যাঙ্ক আপ করেছিল তাদের কিন্তু কী হবে সাপোজ তারা এখানে হিরোয়েকে গেছিলো তাদের কিন্তু র্যাঙ্ক আবারও কিন্তু ব্রোঞ্জ সিলভারে নামিয়ে দেওয়া হবে, ঠিক আছে, এরকম একটা নোটিশ দেওয়া আছে গাইজ। নোটিশটা তোমরা এখন দেখতে পাচ্ছ আর এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে যারা এইভাবে কিন্তু ম্যাচ মেকিংয়ের মাধ্যমে এটাকে অ্যাবিউসের মাধ্যমে এটাকে তারা র্যাঙ্ক আপ করেছিল তাদের কিন্তু 20 পয়েন্ট কেটে নেওয়া হবে হনার্স স্কোর থেকে, মানে সরাসরি কিন্তু 80 করে দেওয়া হবে, ঠিক আছে। সাপোজ তোমরা দেখতে পাচ্ছ এখানে 100 রয়েছে আমার, 100 থেকে ডাইরেক্ট 80 করে দেওয়া হবে অ্যান্ড তারপর যদি তোমার এমনিতে 5-6 মাইনাস থাকবে তাহলে কিন্তু 80 নিচে চলে যাবে এবং 80 নিচে গেলে তোমার কিন্তু বিআর র্যাঙ্ক অ্যান্ড সিএস র্যাঙ্ক থেকে তোমাকে ব্যান করে দেবে গাইজ, বুঝতে পারছো। তো জাস্ট এই জন্য তোমরা অনেকে হয়তো খেলতে পারবে না, ইমেলটা প্রচুর আসবে তোমাদের। তো জাস্ট এটা ক্লিয়ার করে দিলাম অ্যান্ড এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই গাইজ একটা করে লাইক চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, এরকম ইনফরমেটিভ ভিডিও তার সাথে কিন্তু ইভেন্ট আপডেটের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাই বাই।